ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো অনেক দিন পর আমি ব্লগে আসলাম, প্রায় অনেক দিন যাবত ভিডিও করি না। তো আজকে বন্ধুবান্ধব নিয়ে একটু ঘুরতে বের হলাম, তো ওটার জন্য আজকে একটা রিসোর্টে আসলাম। সেটা খুব কাছেই, যে এত সুন্দর হবে বলার বাইরে। তো রিসোর্টটা মোটামুটি অনেক সুন্দর আছে। তো আমার সাথে এসেছে আমার ফ্রেন্ড শাহিন আলম এবং আসছে সাহাদ। হাই জানো একটু দর্শকদের। তো এখানে আসলে যা বুঝতে পারলাম, তো আমাদের খাবার অর্ডার করছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো দেখা যাক খাবারটা কেমন হয়েছে। নিয়ে আসতেছে, এই যে আমরা একটা অর্ডার দিচ্ছি। এটার নাম কি ছিল ভাইয়া? সেট মেনু 2। ও তো এখানে আছে ভাত, সাথে আছে মুরগির হাড্ডি, সাথে কিছু তরকারি আছে, সালাদ আছে, প্লাস এটার জন্য প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। তো মোটামুটি অ্যাভারেজ খুব ভালো। এটা প্রাইস পড়ছে 300 টাকা, আর সাথে কিছু কোক। তো অ্যাভারেজে আপনার গাড়ি ভাড়া সহকারে 400 টাকা হলেই চলে যাবে এনাফ। এখানে ঘুরতে আসতে পারবেন। এরিয়াটা খুবই কাছে, মাওনা থেকে প্রায় 20 টাকা গাড়ি ভাড়া। তো দেখা যাক কী দিয়ে আমরা ঘুরতে আসতে পারি। আর বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য সবচেয়ে বেশি ভালো, কারণ এখানে অনেক স্পেস আছে। তো আইসা ভালো আড্ডা দিতে পারবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, পরে ভিডিওতে আসছে। খাওয়া শুরু হচ্ছে, দেখা যাক কার আগে কে খাওয়া শেষ করতে পারে। তো শাহিন অলরেডি হাত ধোয়া শুরু করেছে, চামিচ ধুচ্ছে। এবং আমাদের ভাইয়া, ভাই আপনার কি একটাতে হবে? ভাইয়া কিছু বলবেন এই বিষয়ে? ভাই আর সাথে আরেকটা লাগবে ভাই, সমস্যা নাই। তা কিছু বলেন। খাবারটা কিন্তু জোশ মুটো। ওটা খারাপ, এটা দেখাই আমি দেখাই। ভাই তুই এটা কি শুরু করছস ভাই? এটা কিন্তু হইতেছে না ভাই। তো আমরা প্রথমে রাইসটা দিয়ে শুরু করতে পারি। দেখতে পাচ্ছেন রাইসটা কিন্তু খুবই চমৎকার। তো খুবই এরকম টাইপের, যারা প্রথম তারা কিন্তু অতটা খাইতে পারবেন না। এটার টেস্টটা কীরকম হয় সেটা আমি আপনাদেরকে জানাবো। তো প্রথমে একটু আমরা সালাদ নিচ্ছি, তার সাথে একটু রাইস নিয়ে নিলাম। অ্যান্ড এটা খাইতে আপনার এরকম টাইপের লাগছে যে একটু কচু শাকের মতো, ঠিক আছে? এরকম লাগছে সালাদটা ভাইয়া। তো এখান থেকে কিছু তরকারি নিয়ে নিলাম আমরা, সাথে কিছু মুরগি। তো অনেক কিছু দিছে, সুন্দর মধ্যে এবারে যে মোটামুটি চলে। সালাদটা খুব ভালো ছিল। তো এই সালাদটা বেশি ভালো না, তরকারিটা ভালো ছিল। যা কিছুই বলেন ভাই, একটু গরম। তো ভাই আপনার এক্সপিরিয়েন্সটা একটু বলবেন আমাদেরকে, দর্শকদের সামনে। খাবারটা কেমন হয়েছে ভাই? তো ভাই আপনার খাবারের টেস্টটা কিরকম হয়েছে আমাকে একটু বলবেন ভাইয়া। সেই হয়েছে ভাই। তো এভারেজে বলতে গেলে খাবারটা খুব ভালো ছিল। আর আশা করি আপনারা এখানে আসবেন। এখানে প্রায় অনেক ভালো প্লেস আছে, অনেক বড় প্লেসটা ঘোরার মতো অনেক ভালো, অনেকটা বড় আছে এরিয়াটা। এভারেজে বলতে গেলে প্লেসটা মোটামুটি অনেকটা ভালোই আছে, বড় আছে অনেকটা। তো রিসোর্টটা ঘোরার জন্য সবার জন্য খুবই ভালো হবে, এবং আমি এখানে ঘুরতে আসছি। তো আমাদের প্ল্যানিং ছিল না যে আমরা এখানে আসবো, ওইরকম প্রস্তুতিও ছিল না, হঠাৎ করে চলে আসলাম। তো এটার জন্য ধন্যবাদ আমাদের ভাইয়াকে, শাহিন ভাইকে। ভাইয়া স্পন্সর করছে, তার মোটরসাইকেল দিয়ে আমাদেরকে নিয়ে আসছে। আমরা এখন চলে যাচ্ছি, চলে যাওয়ার পথে মোটরসাইকেল আনছি, আমরা চলে যাবো। তো আমাদের বিল হয়েছিল 1035 টাকা, আমরা 1050 টাকা দিচ্ছি, বাকিটা ট্রিট হিসাবে রইলো। ওইরকম দিতে পারি নাই, কারণ তারা ওইরকম ভালো সার্ভিস দিতে পারে না। যদি ভালো ফেসিলিটি দিতে পারতো তাহলে অবশ্যই আমরা ভালো ট্রিট দিতাম। তো এই জায়গাটা ঘোরার জন্য খুবই ভালো, আপনারা আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য খুব ভালো সুবিধা করছে তারা, এখানে প্লে আছে খেলার জন্য, ভালো রাইস আছে। আর এখন আমরা দুপুরে আসছি, তো অতটা জাঁকজমকপূর্ণ হয় নাই। যদি আপনি রাত্রে আসতেন তাহলে অবশ্যই খুব ভালো কিছু প্রেজেন্টেশন পেতেন এখানে। তো অ্যাভারেজ বলতে গেলে ভালোই ছিল, খারাপ না। আর এটা হলো আপনার গেট। তো এই গেট দিয়ে আমাদের ঢুকতে হয়। এটা হলো আপনার প্রেজেন্টেশন, খুবই ভালো ছিল। তো আমার বন্ধুরা ওয়েট করতেছে আমার জন্য, গাড়ি নিয়ে আসছিল। তো আপনারা এখানে বড় গাড়ি নিয়ে আসতে পারেন। কিছুর জন্য ধন্যবাদ আমাদের এই ফ্রেন্ড শাহিনকে। ভাই আপনাকে খুবই ধন্যবাদ এত সুন্দর একটা প্রেজেন্টেশন করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমরা উঠে পড়ছি। তো আমরা এখন চলে যাচ্ছি